পুকুরের মধ্যে কালো হাঁস, তুমি তীরে, দেখেনি তোমাকে। রোজ ওই তীরেই চুম্বন রাখো তুমি, সে শুনবে কখন? এত নিচু স্বরে কেউ ডাকে? তুমি জানতে না বুঝি, আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল, কেউ বলেনি তোমাকে। সে এমনই বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক, তো কাল ওখানে বাদলা, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যে বৃষ্টি শুরু হলো, অমনি বাচ্চারা সব হাত ছড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে, আর গায়ের বৌরা তাদের খাল থেকে বিল থেকে হাঁসগুলোকে ডাকতে লাগলো, চৈ চৈ, চৈ চৈ, চৈ চৈ। আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমাকে তোমার এক পাল্লো সুখী চৈ চৈ বলে ডাকত আর খেপাত, তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস, কোন সরোবর থেকে কোন সরোবরে ছুটে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে। কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাক নাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, চুই চুই, চুই চুই, চুই চুই। আর তুমি, তুমি বোধহয় কিছুই শুনতে পাচ্ছ না, তাই না?